প্রথমেই ডাক্তারবাবু যেটা জিজ্ঞেস করব সেটা হচ্ছে, সবাই ভীষণভাবে কাশছে। এই কাশিটা কতক্ষণ ভয়ের বা কি করবে? বা কারণ এটা অনেক দিন ধরে চলছে টানা। কাশির ব্যাপারটা নিয়ে বলি, এরকম প্রচুর পেশেন্ট আমরা দেখছি, মানে বয়স্ক হোক বা কম বয়স্ক হোক, এরকম কাশি তার সঙ্গে জ্বর, তার সঙ্গে কফ হচ্ছে, এরকম পেশেন্ট আমরা দেখছি। এবার যারা বয়স্ক পেশেন্ট, যাদের ধরুন এরকম সঙ্গে জ্বরও আসছে, বা এখন তো আমাদের বাড়িতে সবার কাছে পালস অক্সিমিটার আছে, একটু দেখে মনে হয় যে না অক্সিজেন লেভেলটা কমছে, তো ওই পেশেন্টদের অবভিয়াসলি হসপিটালে আনতে হবে, এই নিয়ে দরকার পড়লে ভর্তি করতে হবে। যারা ইয়াং আছে তাদের এই প্রবলেমটা হচ্ছে না, কিন্তু কাশিটা অনেকদিন পারসিস্ট করছে। এবার এইটার কারণ হচ্ছে দুরকম। একটা হচ্ছে অনেক রকম ভাইরাস এই মুহূর্তে আমাদের এখানে সার্কুলেট করছে, অ্যাডিনো ভাইরাস বলুন, মেটানিমো ভাইরাস, তারপরে যেগুলো না নন কোভিড করোনা ভাইরাস সেরকমও আছে, অনেকগুলো সেরকম সার্কুলেট করছে, তার সঙ্গে ইনফ্লুয়েঞ্জা এগুলো আছে। তাছাড়া কিছু ব্যাকটেরিয়াল ইনফেকশন যেমন স্ট্রেপ্টোককাস নিউমোনিয়া, এই ব্যাকটেরিয়াটাও কিন্তু আমাদের এখানে সার্কুলেট করছে। এবার এদের জন্য এই কাশিটা বা জ্বর এরকম হচ্ছে, তার জন্য কিছু ওষুধ আছে যেটা আপনাকে ডক্টর দেখিয়ে নিতে হবে। এমনি ওষুধ দোকানে গেলে হয়তো আপনি ঠিক ওষুধটা পাবেন না, নেওয়া উচিত না সেইভাবে, তো ডক্টর দেখিয়ে সেটা নিতে হবে। কাশিটা পারসিস্ট করলে সেটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, ডেফিনেটলি একটা ইরিটেটিং ব্যাপার, কাজে অসুবিধা হয়, বাট ওইটা আপনাকে কিছু কফ সিরাপ আছে সেটাকে খেতে হবে, এবং যেটা আমরা বলি মোস্ট ইম্পর্টেন্টলি স্টিম ইনহেলেশন আর কি, স্টিম নিয়ে ব্যাপারটাকে ভেতরে যে ড্যামেজটা হয়েছে সেটা আস্তে আস্তে সেইভাবেই ঠিক হবে। আচ্ছা, এবার বিষয়টা হচ্ছে যেটা আপনি বলছেন যে কাফ সিরাপ বা ওষুধ, এটা তো একটা সময় পর ডোজ কমপ্লিট হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে তারপরেও কাশিটা চলছে, সেক্ষেত্রে তারা কি করবে? ওই লং টার্ম যে কাশিটা চলছে, আপনার কফ সিরাপটা যদি আপনার কাজ না হয়ে থাকে, তাহলে অন্য কফ সিরাপ অন্য কম্পোজিশন দিয়ে সেটাকে ট্রাই করে দেখতে হবে, বিকজ বলা সেভাবে সম্ভব না যে কোন ওষুধটা কোন কফ সিরাপটা কাজ করবে, তার কম্পোজিশন ডিফারেন্ট থাকে। সেটা ট্রাই করা যেতে পারে, আরেকটা কোর্স করা যেতে পারে। আর গরম জলের ভাপ, এটা খুব ইম্পর্টেন্ট, গরম জলের ভাপ বা গার্গেল করা, এই জিনিসটা একটু করতে হবে। এটা করে ভেতরে যে আমাদের ড্যামেজ হয়েছে জায়গাটা, সেটা আস্তে আস্তে হিল হয়ে যায়, তারপর কাশিটা কম। আরেকটা যেটা খুব সাধারণ মানুষের প্রশ্ন থাকে সেটা হচ্ছে, এইগুলোর সাথে খাবার কোনো সম্পর্ক, মানে টক কোনো খাবার বা ডাবের জল, যেটা বলে যে শীতকালে এমনিতেই ডাবের জল ঠান্ডা, অনেকে আবার বলে থাকেন এইরকম ক্ষেত্রে ডাবের জল খাওয়াটা দরকার, তো এইগুলো কি সত্যি দরকার বা এরকম কোনো অসুবিধা, কিছু প্রবলেম? না, সেরকম খাবার বলতে আমরা যেটা বলি একটু হাই প্রোটিন ডায়েট, মানে প্রোটিনটা যেন বেশি থাকে। ডাবের জলে সেরকম প্রোটিন থাকে না, পটাশিয়াম এগুলো বেশি থাকে, তো ডাবের জলও তো এখানে কাজ করবে না। আর খাবার খেলে একটু উষ্ণ গরম খাবার খাওয়াই ভালো, ঠান্ডা খাবার খেলে আবার ধরুন একটা গলা ধরা বা এরকম কাশি হওয়ার চান্স থাকে। তো উষ্ণ গরম খাবার যেটাতে একটু প্রোটিন বেশি, সেই খাবারটা খেতে পারলে বেটার। এইটা কতটা ছোঁয়াচে, মানে যেহেতু এটা অনেক দিন ধরে থাকছে বাড়িতে, ছোট থেকে বয়স্ক সকলেই থাকে, এটা কতটা ছোঁয়াচে? এটা যখন আমরা প্রথম যেটা অ্যাকিউট ফেজ আমরা বলি, প্রথম ধরুন ৫ থেকে ৭ দিন, ওই টাইমটা হচ্ছে ছোঁয়াচে থাকে। ওই টাইমের মধ্যে যদি কারোর এরকম বাড়িতে হয়ে থাকে, প্রেফারেবলি যদি একটা আলাদা ঘরে থাকতে পারে, কোভিড তো আমাদের শিখিয়ে দিয়েছে কিভাবে আলাদা ঘরে থাকা, সেটা যদি থাকা যায় তাহলে সব থেকে ভালো, তাহলে ওই রোগটা বাড়ির অন্যদের হবে না। আমরা দেখছি যে একটা মানুষের হচ্ছে, কিন্তু আস্তে আস্তে পরপর এক এক করে প্রত্যেকটা মানুষেরই রোগটা হচ্ছে ফ্যামিলির মধ্যে। তো যার প্রথমে হলো সেই যদি একটু আইসোলেট করে নিতে পারে নিজেকে, মোটামুটি ৫ থেকে ৭ দিন, ৫ দিন থাকলেও চলবে, তাহলে এই রোগটা তাহলে বাড়ির বাকি সবার হবে না। আর তারপরে যদি কাশি থাকে, সেটা ছোঁয়াছয় থাকে না, তখন আর ওই ব্যাকটেরিয়া বা ভাইরাস তার মধ্যে থাকছে না, যদি সে ওষুধপত্র খেয়ে থাকে। আর সেটা তারপরে যে ভেতরের যে ইনফ্লামেশন বলুন, সেইটার জন্য কাশিটা পারসিস্ট করে, সেটা আর সেভাবে ছোঁয়াছয় থাকে।